হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো ভ্যানিলা স্পঞ্জ কেক। সঠিক মেজারমেন্টের কারণে যারা স্পঞ্জ কেক তৈরি করতে পারেন না, আজকের রেসিপি তাদের জন্য। এখানে আমি দুটো ডিম নিয়েছি, দুটো ডিমের সাদা অংশ নিয়েছি। এই সাদা অংশকে একটা হ্যান্ড বিটার দিয়ে আমি বিট করে ফোম করে নিব, আর কুসুমগুলো সরিয়ে রাখছি অন্য পাশে। এখন একটা হ্যান্ড মিটারে লো স্পিডে রেখে আমি কিছুক্ষণ বিট করে নিব, যতক্ষণ না পর্যন্ত ঘন একটা ফোম তৈরি হবে। কিছুক্ষণ বিট করার পর সফট একটা ফোম তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব দুটো কুসুম, যে দুটো কুসুম আমি আগে থেকে সরিয়ে রেখেছিলাম। কুসুম দেওয়ার পর হালকা একটু ব্লেন্ড করে নিব আর কি। এখন আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। কারো কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। লো স্পিডে রেখে আবারও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। এখানে আমি রেগুলার চিনি ব্যবহার করেছি, কেউ চাইলে চিনি ব্লেন্ডারে গুঁড়ো করে তারপর ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে সময় একটু কম লাগবে। আমি যেহেতু রেগুলার চিনি ব্যবহার করেছি সে কারণে আমার একটু সময় লেগেছে ব্লেন্ড হতে। আর চিনি কিন্তু একেবারে গলিয়ে ফেলতে হবে। এখন অন্য সাইডে আমি শুকনো উপকরণগুলো রেডি করে নিব। দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা, 1/4 চা চামচ পরিমাণ লবণ। এবার এই শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়েছি, অবশ্যই এগুলো চেলে নিতে হবে। এবারে অল্প অল্প করে এই শুকনো উপকরণগুলো আমি ডিমের মিশ্রণে দিয়ে দিব। একসাথে সবগুলো দেওয়া যাবে না, তাহলে ডিমের ফোম নষ্ট হয়ে যাবে। আর ডিমের ফোম যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার কেকটা কিন্তু আর স্পঞ্জ হবে না। এই মিক্সিং একটু সময় নিয়ে করতে হয়। এখন আমি দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। কেউ যদি লিকুইড মিল্ক ব্যবহার করতে না চান সেক্ষেত্রে প্রথমে ময়দার পরিমাণ কমিয়ে নিতে হবে, অর্থাৎ আমি যেহেতু 1.5 কাপ ময়দা নিয়েছি আপনারা নেবেন 1 কাপ। তবে লিকুইড মিল্ক দিলে কেক খেতে অনেক ভালো লাগে। আমার ডো রেডি হয়ে গিয়েছে। ঘনত্বটা আপনারা স্ক্রিনে তাকালে বুঝতে পারবেন কীরকম হয়েছে। এবার একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, আর এখানে কাগজ আগে থেকে কেটে রেখেছি মাপ দিয়ে। এখানে বেকিং পেপার ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যে কোনো পরিষ্কার কাগজ ব্যবহার করে তেল ব্রাশ করে নিলেই হবে। এবারে আমি সবগুলো কেকের ব্যাটার ঢেলে দিয়েছি। একটু ট্যাপ করে নিব
যেন কোনো এয়ার বাবলস না থাকে। এরপর আমি চুলায় চলে যাচ্ছি। এখন আমি চুলায় একটা লোহার মোটা কড়াইতে লবণ দিয়ে দিচ্ছি। এই লবণের উপরই আমি কেকের মোল্ড দিয়ে দিব। এই লবণটা কিন্তু আমি ফেলে দিব না, পরবর্তীতে আমি যত কেক তৈরি করব সবগুলো এই লবণের উপরই করব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 40 মিনিটের জন্য বেক করে নিব। আর সব রকমের ছিদ্র আমি অফ করে দিয়েছি। 40 মিনিট পর ফিরে আসলাম। এখন একটা কাঠি দিয়ে আমি চেক করে নিব। কাঠি যদি পরিষ্কার বের হয় তাহলে বুঝতে হবে আমার কেক রেডি হয়ে গিয়েছে। আমার কাঠি একেবারে পরিষ্কার বের হয়েছে, তার মানে আমার কেক রেডি হয়েছে। এখন নামিয়ে নিয়েছি। আর কেক আনমোল্ড করার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আনমোল্ড করবেন তখন যেন সাইড থেকে কেক কেটে না যায়, তাহলে যে ফুলা ভাবটা থাকবে সেটা চলে যাবে। আমি একটু কেটে দেখাচ্ছি আমার কেক কতটা স্পঞ্জ হয়েছে। আমার কেক কিন্তু অনেক বেশি স্পঞ্জ হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে এবং ভালো